আসসালামু আলাইকুম আপন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কি কি নিয়ে আসছেন? আজকে যে অনেক কিছু কালেকশন নিয়ে আসছিলাম, দেখতে পারেন। আচ্ছা, আগে তাহলে আমরা লুটিনো দিয়ে শুরু করি। লুটিনো এগুলো কি রানিং পেয়ার? জি ভাই, সবগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। জি জি। পেয়ার কত করে এগুলো? এগুলো পেয়ার ভাইয়া 1000 টাকা করে চাচ্ছি। আচ্ছা, এই যে একটা হাড়ি আছে বাচ্চা সহ, এই হাড়ি বাচ্চাটা কত? হাড়ি সহ? এই হাড়ি সহ বাচ্চাটা নিলে আপনার জন্য 1000 টাকা রাখবো ভাই। যেই নেক তাদের জন্য 1000 টাকা। 1000 টাকা। আর এই যে খাঁচাতে কিছু পাইট আছে অনেক সুন্দর। এগুলো ভাইয়া সবই ডিম বাচ্চা করা, রানিং। 2-3 বার করে ডিম বাচ্চা করানো হয়েছে সবগুলোই। এগুলো কত করে? এগুলো জোড়া নিলে 800 করে পড়বে। 800 করে পড়বে। তো এগুলো কত করে? এই যে জেপি গুলো অনেক সুন্দর সুন্দর জেপি আছে ভাই, এখানে জেপি পেয়ার গুলো 1500 টাকা করে পড়বে। আর যদি এই পাইপ মিলটা নেন আর এই ফিমেলটা নেন 2500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাই। তো এখানে যে আছে লুটিনোটা পেয়ার কত? রানিং লুটিনো, এটা কি রানিং পেয়ার? জি ভাই, রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা, বাসার আমার উঠবে। জি জি। এই পেয়ারটা নিলে ভাইয়া 1000 টাকা পড়বে। আর এগুলো? এগুলো ভাই 800 করে পড়বে। আর অ্যালবিনো গুলো কত করে পড়বে? অ্যালবিনো গুলো 1000 টাকা পড়বে ভাইয়া। অ্যালবিনো গুলো 1000 করে পেয়ার, যে মানে রানিং পেয়ার। জি ভাই। আর এই যে এখানে বিপাইট দেখা যাচ্ছে, বিপাইট গুলো কত করে? বিপাইট গুলো ভাই 800 টাকা করে পেয়ার। 800 করে। আর এটাও ভাইয়া 800 টাকা করে পেয়ার। তো ভাই লোকেশনটা মিরপুর 1 ভাই। মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন। 0199 0199 300 300 1326 0199 300 1326। জি ভাই। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন, আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে আপন ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম আলিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলিম ভাই। ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই। কি অবস্থা, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি ভাইয়া। কি কি নিয়ে আইছেন? কোকাটেল, লাভবার্ড, বাজরিকা। বাগানের লাভবাদ বাজিগার নাকি? আপনি তো ভাইরাল ভাই। ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, তাহলে আমরা কোকাটেল দিয়ে শুরু করি। টেম দিয়ে শুরু করেন সর্বফার্স্ট। হ্যাঁ, টেমটা কত যাচ্ছিলেন ভাই? 3500। 3500। মেল না ফিমেল? মেল। হ্যাঁ মেল। এটা মেল। জি। তো এখান থেকে শুরু করেন। এখান থেকে তো এই পেয়ারটা কত যাচ্ছিলেন? 6000 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। রানিং পেয়ার 6000 টাকা, ডিম বাচ্চা করা। তো আর এটা রানিং ডিম বাচ্চা করা পালের ভিতরে। হ্যাঁ, এটা 6000 টাকা। 6000 টাকা। এটা এগুলো 6000 টাকা পেয়ার। পেয়ার 6000। এটা কি টেম? না না, টেম না। আচ্ছা ঠিক আছে। তো এখানে কপালাইন 5500 টাকা পেয়ার। আর ব্লু মার্কটা? ব্লু মার্কসটা আপনি পড়বে 4000 টাকা। 4000 টাকা। আর এটা অ্যালবিনো মেল 7000 টাকা। অ্যালবিনো মেল 7000। তো এখান থেকে আবার শুরু করেন। এখানে বাজিগার এইগুলো 4000 টাকা পিস। জি জি। নরমাল গুলো 1500 টাকা পিস। আচ্ছা, আর এটা? আর এগুলো আপনার 7000 টাকা, 6000 টাকা। 6000 টাকা রানিং পেয়ার। এই দুটো সিনামন দুটো সেল। আর 2500 টাকা পিস। লুটেনোটা 3000 টাকা ফিমেল। বাজিগার গুলো 600 টাকা পেয়ার। 600 টাকা পেয়ার। জি। ইনশাআল্লাহ। আর কি কি আছে ভাইয়ের কাছে? এই যে এখানে আছে কোকাটেল রানিং পেয়ার। এই রানিং পেয়ার গুলো কত? 6000 টাকা। 6000 টাকা। এটা কি 6000 টাকা? জি 6। আর এই বাজিগার গুলো কত করে? লুটেনোর এটাই 1000, নরমাল গুলো 600। আর এই যে পেয়ারটা 800। 800 টাকা রানিং পেয়ার। রানিং। তাহলে লোকেশনটা কোথায়? লোকেশন ঢাকা কেরানীগঞ্জ জাতি বাজার। মোবাইল নাম্বার 0188757652। এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আলিফ পাবেন। ও এখানে আলিফ ভাইয়ের লোক আছে, ওদের কাছে আসলেও পাবেন। আমাদের নাম দিলে আমি হাতে থাকলে আসবো ইনশাআল্লাহ, কল দিলে হাতে থাকলে পাইবেন। তো ধন্যবাদ আলিফ ভাই আপনাকে। ওকে ভাই। তো প্রিয় ভিউয়ার্স, এখানে এক জোড়া টিয়া আছে দেখতে পাচ্ছি। টিয়াটা জোড়া হয়তো আমরা কথা বলে দেখি টিয়া যায় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো টিয়াটা কি পেয়ার ভাই? জি ভাই, পেয়ার ব্রিডিং করছে একবার, ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার? জি। টেম আছে একটাও নাকি? না, দুটোটাই নন টেন, কিন্তু মাশাআল্লাহ সাইজ অনেক বড়, হেলদি। কথা বলে? না ভাই, কথা বলে না, টুকটাক মেলটা শীষ দেয়। শীষ দেয়। তো এটা প্রাইস কত চাচ্ছিলেন পেয়ারটা? ভাই পেয়ারটা ফিক্স 5000 টাকা পড়বে। ফিক্সড 5000? জি, একবার ব্রিডিং করছে। একবার ব্রিডিং করছে? জি, ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার 5000 টাকা পড়বে না? জি ভাই। তো ভাই লোকেশনটা কোথায় ভাই? আদি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? জি ভাই, দেওয়া যাবে। তো মোবাইল নাম্বারটা দিন। 0188 0188 14 14 13 13 515। 515। ঢাকার বাইরে ডেলিভারি পসিবল। ওকে, তো যদি কারো দরকার হয় তো যোগাযোগ করতে পারেন এই নাম্বারে অবশ্যই। রানিং পেয়ার। তো ধন্যবাদ ভাই আপনাকে। ওকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মোহন ভাইয়ের কাছে। তো মোহন ভাই দেখতে
হ্যামস্টার আছে না? জি ভাই। হ্যামস্টার গুলো দেখি কিরকম প্রাইস, তো বাজার দর, কারণ বর্তমানে হ্যামস্টার অনেক শর্ট, তো বাজারে পাওয়া যায় না। তো দেখি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, মন ভাই। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই? আচ্ছা, এগুলো হলো রাশিয়ান ডলফ হ্যামস্টার। রাশিয়ান না? জি জি। এগুলো প্রাইস কিরকম? এগুলো হলো ভাইয়া এখানে বেশিরভাগই হলো নিউ অ্যাডাল্ট আছে। নিউ অ্যাডাল্ট। এগুলো আর 15-20 দিন গেলেই এগুলো দেখা যাচ্ছে ব্রিড করবে। তো আশা করি 1 মাসের মধ্যে বেবি পেয়ে যাবে এগুলো থেকে। হ্যাঁ, এগুলো আর এখানে স্মল আছে 2-3টা আছে। এগুলো হলো 2000 টাকা জোড়া। এগুলো বাজারে আরো বেশি রেট, আমি যতটা পারি কমে রাখার ট্রাই করতেছি। তো অবশ্যই ভাই, ঠিক আছে। আর এগুলো হলো সিরিয়ান। জি জি। এগুলোর প্রাইস কিরকম আচ্ছা, ভাই? এগুলা বেবি হলো 2000 টাকা। আর যদি এখানে প্যারেন্টসও আছে, যদি কেউ ফুল প্যাকেজটা নিতে চায়, আমি জানি না এখন সিঙ্গেলও বিক্রি হয়ে যেতে পারে। এটা হলো মেল। এটা মেল। যদি মেলটা দেখাই, এটা ব্যান্ডেড হলো ব্রাউনের মধ্যে। জি জি, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ। এটা নিলে এটার সাথে ওই যে ওই ফিমেল, এই ফিমেল। জি জি, এটা নিলে আমি 4500 টাকা প্যাকেজ রাখতে পারবো। প্যাকেজ, ফুল প্যাকেজ। জি জি। এটার বয়স তো এটা হলো ফার্স্ট টাইম বেবি করছে। ফিমেল আর মেলটা আমি অন্য মেল দিয়ে ব্রিড করেছিলাম, এই জন্য এখানে দুটো বাচ্চা লং হেয়ার চলে আসছে। এই বাচ্চাগুলো অনেক কিউট আসছে আর কি, সবগুলো বাচ্চাই সুন্দর। এগুলো লং হেয়ার হবে, যেমন ব্ল্যাক এর মধ্যে আছে, অনেক সুন্দর আর কি। তো কেউ যদি নিতে চায়, আমি 4500 টাকা হলে এই প্যাকেজটা ছেড়ে দেবো। ফুল প্যাকেজ 4500 হলে ছেড়ে দিবেন? জি জি। আর এখান থেকে নিলে? আর ওখান থেকে নিলে আমি 2000 টাকা পেয়ার রাখবো। 2000 টাকা পেয়ার রাখবো। মোহন ভাই, লোকেশনটা কোথায় ভাই? আমার মিরপুর 11। মিরপুর 11। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাই? জি অবশ্যই। 0168 168 77 77 99 99 154 154। জি। তো ভাই, এটা কি ঢাকার বাইরে ডেলিভারি করা সম্ভব? অবশ্যই সম্ভব। আচ্ছা, যেটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মোহন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই নম্বরে। আর বর্তমানে যে হ্যামস্টার গুলো আমার কাছে আরো আছে বাসায়, আরো দেখা যাচ্ছে আমার কাছে হাই মল্টেড আছে, রোবো আছে। অ্যাকচুয়ালি হাটের মধ্যে এগুলো চলবে না, কারণ ওগুলো রেট অনেক বেশি, এই জন্য এগুলো দিয়েই আর কি নিয়ে আসছি। ও আচ্ছা। তো যদি কারো দরকার হয় এই ধরনের, বা ভাই যে এগুলো নাম বললো, এগুলো ইনশাআল্লাহ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তো ভাই, আপনার ওই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমেল কিছু আছে? হোয়াটসঅ্যাপ আমার অন্য একটা নাম্বারে আছে, ওইটা নাম্বার আছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার 0175 0175 11 11 87 87 215 215। জি। তো ধন্যবাদ ভাই আপনাকে। জি অবশ্যই। আসসালামু আলাইকুম। একটা টিয়া আছে, এটা কি টিয়া ট্যাম? ফুল ট্যাম। কথা বলে? কথা বলে না, হালকা শেষ বারে। হালকা শীষ দেয়। তো এটা প্রাইস কত? প্রাইস 3500। 3500। এটার বয়স কতদিন? 1 বছর। 1 বছর। তো মোবাইল নাম্বারটা দেওয়া যাবে এটা? তো এটা একটা মিরপুর 1-এ আসলে পেয়ে যাবেন ওনাকে, তো ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো টাইমে। মিরপুর 1-এ আসলে হবে নাকি? ওকে, ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিছু ইয়ে আছে, গোল্ডেন ফিশ আছে। তো রোদন ভাইয়ের। তো ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এগুলো কি? বেবি আছে, হ্যাঁ। মডেল আছে। এটার নাম কি? গোল্ডেন ফিশ। গোল্ডেন ফিঞ্চ। এগুলো পেয়ার কত করে? পেয়ার 3000 টাকা। 3000 টাকা পেয়ার। আর এগুলো কি? হাইটেল। এগুলো পেয়ার কত করে? পেয়ার 4000 টাকা। এটা পেয়ার 4000 করে না? এগুলো কি রানিং পেয়ার? নিউ মডেল ভাই। এগুলো নিউ অ্যাডাল। হ্যাঁ। এটা কি নিউ অ্যাডাল? গোল্ডেন ফিশ? হ্যাঁ, গোল্ডেন ফিশ কি নিউ অ্যাডাল? বুঝি নাই। এটা কি নিউ অ্যাডাল? হ্যাঁ, এগুলো নিউ মডেল আছে, বেবি আছে। নিউ অ্যাডাল আছে, বেবি আছে। তো আর লোকেশনটা কোথায়? বুঝি নাই। লোকেশনটা? ক্রিকেট নিকুঞ্জ, ঢাকা। ক্রিকেট নিকুঞ্জ, ঢাকা। তো মোবাইল নাম্বার দেওয়া যাবে? 987 0987 46 46 1816। 1816। এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পাবেন। এর কাছে আরো অনেক পাখি আছে, কাঠঠোকরা আছে, তারপরে আর কি কি পাখি আছে? একবারে তোর বাচ্চা না, অনেক ধরনের ফিঞ্চ আছে, মাস্কাট, চেরি, ফায়ারটেল, লং টেল, ফায়ার ফিঞ্চ, কটন ব্লু, প্যারট ফিঞ্চ। তো উনি একজন খামারি, ওনার কাছে আরো বিভিন্ন ধরনের ফিঞ্চ পাখি আছে, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। কটন ব্লু তো বাসা আছে না? হ্যাঁ, কটন ব্লু, ফায়ার ফিঞ্চ সব আছে। তো সবই আছে, যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ ভাই। তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সাইদ ভাইয়ের কাছে। তো সাইদ ভাই কি কি আনছে দেখি। আসসালামু আলাইকুম সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? আছে আলহামদুলিল্লাহ ভালো। জি। তো কি কি নিয়ে আসছিলেন? আজকে অনেকগুলা হ্যামস্টার নিয়ে আসছি। এটা কি? আপনার এটা হচ্ছে সিরিয়ান লং কোডের হ্যামস্টার। সিরিয়ান
লং কোডের হ্যামস্টার। হ্যামস্টার। এটার প্রাইস কত চাচ্ছিলেন? এটা পেয়ার চাচ্ছি 3500 টাকা। এটা পেয়ার? পেয়ার। এটার পেয়ার কি এটা? না না, এটার পেয়ার আছে আরেকটা। জি জি। এটা হচ্ছে দুইটাই মেল। অনেক দুইটাই সুন্দর। মেল? হ্যাঁ, অনেক সুন্দর। এটা পেয়ার কত? 3500 টাকা পেয়ার। 3500 টাকা পেয়ার। আর এখানে আছে আপনার এগুলো? ড্রপ। হ্যাঁ, এগুলো কত করে? ড্রপ গুলো কত করে? ড্রপ 2500 টাকা পেয়ার। ড্রপ 2500 টাকা 2500 পেয়ার। টাকা পেয়ার ড্রপ। অনেক সুন্দর। এখানে রানিং পেয়ার ড্রপ আছে, এগুলা রানিং আছে মেল এগুলোর ফিমেল। পেয়ার কত করে? এগুলা মেল, এগুলা পেয়ার 3500 টাকা। এটা পেয়ার 3500 আর 3500 এগুলো টাকা। এখান থেকে নিলে 2500। 2500 টাকা। জি জি। তো আর কি কি আছে? এগুলো কি? এগুলো হচ্ছে সিরিয়ান। এগুলো এগুলো সিরিয়ান হ্যামস্টার। এগুলোর প্রাইস কত চাচ্ছিলেন? এগুলা 2500 টাকা। এগুলো 2500 টাকা 2500 টাকা। পেয়ার নাকি পিস? পেয়ার পেয়ার সবগুলো পেয়ার 2500 টাকা। আর এটা কি ঘর? এটা হচ্ছে হাইডিং ঘর, অনেক সুন্দর হাইডিং ঘর। ঠিক আছে, এই হাইডিং ঘরটা হচ্ছে 800 টাকা। কত? 800 টাকা। 800 টাকা একটা ঘর। একটা হেডিং ঘর আছে, তারপরে আর কি কি খেলনা আছে? ওয়াটার পট আছে, ওয়াটার প্রুফ আছে। অ্যাকসেসরিজ অনেক কিছু আছে। তারপরে এই যে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর হুইল আছে। এগুলো কত করে? হুইল, এই হুইল 800 টাকা। 800 টাকা। এগুলা হুইল 800 টাকা। আর এটা কি? আর এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা জিনিস। জি জি। সবচেয়ে সুন্দর এটা হচ্ছে আপনি খাঁচায় হ্যামস্টার গুলাকে রাখতে পারবেন। অনেক সুন্দর একটা জিনিস। জি, এটার প্রাইস কত? সেটআপটা, এই সেটআপটা 2000 টাকা। এই সেটআপটা ফুল সেটআপটা 2000 টাকা। 2000 টাকা। অনেক সুন্দর একটা সেটআপ, অনেক সুন্দর। জি জি। এটা আর এক্সক্লুসিভ কি কি আছে ভাই একটু সাবস্ক্রাইব? আপাতত আমার কাছে হ্যামস্টারই আছে। এই হ্যামস্টারের কালেকশন আছে, হ্যামস্টারের কালেকশন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর তো ভাই লোকেশনটা? আমার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর। যদি কেউ আপনার চ্যানেল দেখে আসে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে? অনেক সুন্দর ডিসকাউন্ট আছে, অনেক সুন্দর ডিসকাউন্ট। তো ধন্যবাদ ভাই আপনাকে এর জন্য। তো এটা কি? এটা হচ্ছে সিরিয়ান হ্যামস্টার, এটাও সিরিয়ান হ্যামস্টার। এটা সিরিয়াল